প্রকৃতির অমোঘ ধারায় মিশে যায় প্রেমের অনুচ্চারিত ভাষা। এই ভাষা এক মানসিক ও নান্দনিক অবস্থা, যেখানে বাস্তবতা নয়, অনুভব, কল্পনা, প্রকৃতি ও আবেগের গভীরতাই মুখ্য হয়। আর বৃষ্টি সেই আবেগ ঘন সংবেদনশীল পরিবেশ তৈরির এক অনন্য মাধ্যম। যখন চারপাশ ঠেকা যায় জলাধারের ঝাপটায়, যখন চোখে চোখ রাখলেও ভাষা খোঁজা যায় না, সেই বৃষ্টি ভেজা প্রেম শিরোনামে একটি কবিতা কোলাজ নিয়ে উপস্থিত হয়েছি আমি। বৃষ্টির দিনের নীরবতা, শীতলতা, ভালোবাসার সান্নিধ্যে আকাঙ্ক্ষাকেই তীব্র করে তোলে বৃষ্টির দিনের প্রেমিক প্রেমিকার ভালোবাসার দিন। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘ স্বরে, বাদল ঝড়ো ঝড়ে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর। নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি, গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। বৃষ্টি জীবনের অবিচ্ছেদ্য অংশ। বৃষ্টির রূপলি জল দেহ চুল ভিজিয়ে দেয়। বৃষ্টির জলের প্রতি মুগ্ধতা, বৃষ্টির প্রতি জলের ধারা যেন প্রেমের বার্তা নিয়ে আসে। ভেজা চুলের গন্ধে মিশে থাকে আকুলতা। তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে, তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতন চোখ। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে সে বৃষ্টি ঝরে, রোদে সে বৃষ্টি ঝরে আজ। বৃষ্টি মানে ভিজে যাওয়া নামহীন প্রেম। বৃষ্টি মানে হারিয়ে ফেলা কিশোরী বিকেল। বৃষ্টি মানে স্মৃতি। বৃষ্টি মানে একাকিত্ব। আবার বৃষ্টি মানে অনাহুত প্রেমের আশা চাওয়া। বৃষ্টি মানে দূর আকাশ থেকে ঝরে পড়ছিল জল। বৃষ্টি মানে সবুজ পাতাও আনন্দে চঞ্চল। বৃষ্টি মানে বৈঠকি গান বিদ্যুতের শঙ্কায়। বৃষ্টি মানেই দাঁতের কামড় তেলে ভাজা লঙ্কায়। বৃষ্টির মানে ভাঙা সারসির খুনসুটি কান্না। বৃষ্টির মানে ঋতুর নিপুরের লীলা আর পান্না। বৃষ্টির মানে পথেই সাগর, বাসভাব ট্রাম নেই। বৃষ্টি মানেই ছুটির দেবতা দরজার সামনে। বৃষ্টি মানে পাগলের খেলা, জমা জল তোলপাড়। বৃষ্টির মানে সবুজ ধান্য, ফসলের সংসার। বৃষ্টির মানে আষাঢ় শ্রাবণে ঘরে ঢুকে পড়ে মেঘ। বৃষ্টি মানেই ঝঞ্ঝাট আর মগজেতে উঠবে। বৃষ্টি মানে কবির কলমে ময়ূরের নিচে ফেলা। বৃষ্টি মানে স্থির জলে কেউ আক্রোশে ছড়ে ঢেলা। বৃষ্টি মানে পাতায় পাখিতে ভেজা ভাব ভালোবাসা। বৃষ্টি মানেই বুড়ো বয়সের বাল্যতে ফিরে আসা। বৃষ্টির পরে প্রকৃতি স্নান সেরে নতুন রূপে সেজে ওঠে। মেঘ সরে গিয়ে নতুন প্রাণের সঞ্চার করে। স্নানের পাট চুকিয়ে মেঘের শাড়িখানা খুলে রেখে আশ্বিনের খটখটে রোদ্দুরে নিজেকে শুকিয়ে নিচ্ছিল আকাশ। হঠাৎ চোখে পড়ল যে লাল দিঘির মধ্যে তার ছবি ফুটে উঠেছে, আর হাঁ করে সেই বেআব্রু ছবির দিকে তাকিয়ে আছে বেহায়া একদল মানুষ। কি ঘেন্না, কি ঘেন্না! রাগে অপমানে নিমেষে আবার কালো হয়ে গেল আকাশের মুখ। চড়বড় করে বৃষ্টি নামলো তখনই, আর মাথা বাঁচানোর জন্য পালাতে পালাতেই লোকগুলো দেখতে পেল যে বৃষ্টির ছড়ছড়া জলের স্থির আয়নাখানা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। এত রকম কবিতার মধ্যে প্রকৃতির প্রেম, প্রেমিকার প্রেম শুনলাম। কিশোর বয়সের বৃষ্টির জমা জলে তাদের লুটোপুটি জীবনের ভিতরকার শ্রাবণের ধারা ঝরে পড়ে। আমার তখন বালক বয়স। একদিন এক বিকেলবেলায় বৃষ্টি এলো মেঘের ভেলায়। আমার যত খেলার সাথে তিস্তা, বুবু, টুম্পা সাথী। বৃষ্টিদানা মাথায় করে হুড়মুড়িয়ে দুধ দাঁড়িয়ে ছুট লাগালো ভীষণ জোরে। আমি বললাম, শোন না তোরা, বৃষ্টি না হয় এলোই তাতে, পালিয়ে যাবার কি আছে কি? বৃষ্টি সে কি আমার হাতে? না হয় একটু ভিজবি,
তাতে হয়েছেটা কি? এমনি কি তুই রোজই তোরা ভিজিস নাকি? যদি কখনো এমন এক বিকেলে বৃষ্টি ঝরে পড়ে, তখন ভালোবাসার কথা মনে পড়বে, যা কখনো শুকায় না, বরং ভিজিয়ে দেয় দেহ ও মন।